আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আজকে আমাদের খামারে একজন বিশেষ গেস্ট এসছেন, স্যার ওয়াশিক মাহমুদ ইসলাম। উনি হচ্ছেন আমাদের নজরুলের ছেলে। ব্রিটেন থেকে সরাসরি বাংলাদেশে এসে আমাদের খামার ভিজিট করতে আসছেন। তো এই যে নেক্সট জেনারেশন যারা আমাদের খামার আসেন তাদেরকে দেখলে আমরা খুবই খুশি হই, কারণ তারা একদমই নতুন একটা চোখ দিয়ে অনেক কিছু নতুনভাবে এক্সপিরিয়েন্স করেন। মুরগি, মাছ, পুকুর, সবজি। আমার মনে আছে আমাদের ভাতিজি বড়জন সাউদা যখন প্রথমবার খামারে যায়, ও প্রথম আবিষ্কার করলো যে তরমুজের মতো একটা বড় ফল মাটিতে হয়, লতানো একটা গাছে হয়। তো আমরা চাই তাদের মতো আমাদের নেক্সট জেনারেশনরা বারবার আমাদের খামারে আসুক, নতুন করে সব দেখুক, এক্সপিরিয়েন্স করুক।